সহজপাঠ নদিয়া কোচিং সেন্টারের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের পরবর্তী ভিডিও। ইতিমধ্যে আমরা কিন্তু অনেকেই জেনে গেছি আমরা এই নিমেষ অঙ্ক বই থেকে অঙ্ক করছি। আজ এই বই থেকে নৌকা স্রোতের অঙ্ক করব, অর্থাৎ নৌকা স্রোতের প্রথম পার্ট দিয়ে দিয়েছি, দ্বিতীয় পার্ট করব। দ্বিতীয় পার্টে 14 থেকে 25 পর্যন্ত অঙ্ক করব। এই 14 থেকে 25 পর্যন্ত অঙ্কের মধ্যে মাত্র 3টে অঙ্ক করলে কিন্তু সব অঙ্ক হয়ে যেত। কোন 3টে? 14 দাগ, 16 দাগ এবং 24 দাগ। এই 14, 16 এবং 24 এই 3টে অঙ্ক করলে সব অঙ্ক হতো, কিন্তু আমরা অনেকেই আছি যে অঙ্ক সম্পর্কে একটু দুর্বল আছি বা অঙ্কর কথা শুনলে ভয় পাই। তাদের জন্যে 2টো নয়, মাত্র 5টা অঙ্ক করব। এই 5টা অঙ্কের উপর ভিত্তি করে বাদবাকি সবগুলো হবে। আর যদি তোমার ইচ্ছা হয় বা আমার কথা শুনে মনে হয় যে কোন 5টা অঙ্ক, কোন 3টে অঙ্ক করলে সব অঙ্কগুলো হবে, এরকম যদি কৌতূহল জন্মায় তাহলে অবশ্যই বলবো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। যাই হোক, আর কথা বাড়াচ্ছি না। 14 দাগে যে অঙ্কটা স্ক্রিনে দেওয়া আছে তুমি দেখেছো। আর এই প্রসঙ্গে একটুখানি বলে আসি, বেসিক জায়গাটা কিন্তু আমি আগেই পার্টে দেখিয়ে দিয়েছি। যারা শুধুমাত্র এই ভিডিওটা দেখছি তাদের কিন্তু সমস্যা হবে। তাই অবশ্যই বলবো প্রথম পার্টটা যদি না দেখো তাহলে কিন্তু এই পার্টটা বুঝতে অসুবিধা হবে। তাই অবশ্যই এর আগের পার্টটা দেখে আসো। দেখো স্ক্রিনে 14 দাগে যে অঙ্কটা দিয়েছে আমি একটু লিখে নিয়েছি। এক্ষেত্রে বলেছে অনুকূলে বেগ কত? 20 কিমি পার ঘন্টা, অর্থাৎ 1 ঘন্টায় 20 কিমি যায়। প্রতিকূলে বেগ কত? 10 কিমি পার ঘন্টা, অর্থাৎ 1 ঘন্টায় 10 কিলোমিটার যায়। আর স্থির জলে নৌকার বেগ কত? 15। তাই তো? আমি একটু ছবি আঁকার মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি। এটা যদি একটা নৌকা হয়, এটা যদি বেশ, তাহলে এই জলটা যখন স্থির থাকবে তখন বেগ কত? নিশ্চয়ই 15 কিমি পার ঘন্টা। এবার অনুকূল মানে কি? নৌকাটা যদি এদিকে যায়, স্রোতও যদি এদিকে যায়, তখন বেগ হবে কত? 20। আবার নৌকাটা যদি এদিকে যায়, স্রোত যদি এদিকে আসে, তখন বেগ কত? 10। তাহলে উত্তর চাইছে স্রোতের বেগ কত। তাহলে আমি কিন্তু দুইভাবে করতে পারি। অনুকূল মানে কি আমার আগের পার্টে দেখিয়েছি, আর এই পার্ট যারা প্রথম খুলছি তাদের জন্য বলি। অনুকূল মানে কি? নৌকা প্লাস স্রোত। নৌকা প্লাস স্রোত হয় না, হয়েছে নৌকার গতি প্লাস স্রোতের গতি। তো লিখতে সময় লাগবে, যেহেতু চাকরি পরীক্ষা কম সময় বেশি অঙ্ক করতে হবে, তাই আমি নৌকা প্লাস স্রোত লিখলাম। এটা কত? নিশ্চয়ই 20। কিন্তু এর মধ্যে নৌকা কত? নিশ্চয়ই 15। তাহলে নৌকার গতিবেগ যদি 15 হয়, তাহলে নৌকাটা তুলে এক্ষেত্রে 15 প্লাস স্রোত বলতে পারি। তাহলে এটা হয় কত? 20। তাহলে স্রোতের সঙ্গে 15 যোগ আছে, সাইড চেঞ্জ হলে, অর্থাৎ এক্ষেত্রে স্রোত কী পাচ্ছি? 20 মাইনাস 15। তাহলে এটা পাচ্ছে দেখো 5। তাহলে এটা করলাম ডিটেলস। এর সংক্ষিপ্ত রূপ আছে। সংক্ষিপ্ত রূপটা কি? অনুকূলে বেগ দেওয়া আছে এবং প্রতিকূলে বেগ দেওয়া আছে। আছে নিশ্চয়ই, দেখো। তাহলে এক্ষেত্রে কিন্তু নৌকার গতিবেগ আমাদের দরকার নেই, যেহেতু অনুকূল আর প্রতিকূল দেওয়া আছে। স্রোতের গতিবেগ বের করার নিয়ম হচ্ছে এই দুটো বিয়োগ করব, অর্থাৎ 20 আর বিয়োগ 10 করব। এই 20 বিয়োগ 10 করেছি, তাকে 2 দিয়ে ভাগ করব। 20 থেকে 10 বাদ দিলে পাচ্ছি কত? নিশ্চয়ই 10। তাকে 2 দিয়ে ভাগ করলে পাচ্ছি 5। তাহলে দেখো এত সব কিন্তু লেখা লাগলো না, শুধুমাত্র এক্ষেত্রে 5 বেরিয়েছিল, এক্ষেত্রে 5 বেরিয়েছে। তাহলে স্রোতের গতিবেগ বের করার জন্য কি করেছি? এক্ষেত্রে কিন্তু বিয়োগ করেছি, বিয়োগ করে 2 দিয়ে ভাগ। আর যদি নৌকার গতিবেগ বের করতাম তাহলে কি করতাম? এই দুটো কিন্তু যোগ করতাম, অর্থাৎ এই যে 20 আর এসে 10, এটা যদি যোগ করি আর তাকে ভাগ করবো কত? 2 দিয়ে। তাহলে 20 আর 10 যদি যোগ করি, নিশ্চয়ই দেখো 30 হচ্ছে। 30কে 2 দিয়ে ভাগ করলে পাচ্ছি কত? 15। তাহলে নৌকার গতিবেগ 15। এক্ষেত্রে প্রশ্নেই বলা আছে নৌকার গতিবেগ 15। তাহলে এই 15 ধরে একবার করলাম, 15 ছাড়া একবার করলাম। আশা করি এটা বুঝেছি। আর যেহেতু এটা বুঝেছি, এরপরে 15 দাগ এবং 18 দাগ এবং 19 দাগ একটুখানি গ্যাপ দিয়েই আছে। আবারও বলি, 15, 18, 19 এই যে 3টে অঙ্ক আছে, ঠিক একই ধরনের অঙ্ক। তাই আমি অঙ্কটা করে শুধুমাত্র ভিডিওটা বড় করতে চাইছি না। স্ক্রিনে থাকছে, তুমি করো, করে কমেন্ট বক্সে পাঠিয়ে দাও। চলো বন্ধু, পরের অঙ্ক, অর্থাৎ 16 দাগের অঙ্ক। একটু আগে যেটা বলছিলাম যে 3টে অঙ্ক করলে কিন্তু অনেকগুলো অঙ্ক হবে। 14 দাগেরটা দেখিয়েছি, এই তার পরের অঙ্ক, অর্থাৎ দ্বিতীয় অঙ্ক। তাই আবারও বলছি, ভিডিওটি কিন্তু না টেনে ভালো করে দেখো। যাই হোক, এক্ষেত্রে এই জায়গা থেকে এখানে যাচ্ছে একটা নৌকা। নৌকার গতিবেগ, অর্থাৎ জল যখন স্থির থাকে তখন গতিবেগ 9, অর্থাৎ 1 ঘন্টায় সে কতটুকু যেতে পারে? 9 কিলোমিটার যেতে পারে। কিন্তু
স্রোতের গতিবেগ এক্ষেত্রে বলে দেয়নি। যদি স্রোতের দিকে যায় তাহলে এইখান থেকে এইখানে যেতে লাগে 10 ঘন্টা, আবার যদি স্রোতের উল্টো দিকে যায় অর্থাৎ প্রতিকূলে যায় অর্থাৎ এই দিকে যদি ফিরে আসে তখন সময় লাগে 20 ঘন্টা। তাহলে এই জায়গা থেকে এখানকার দূরত্ব কত এটা চাইছে। তাহলে এক্ষেত্রে আমি ধরে নিচ্ছি নৌকাটা এই দিকে যাচ্ছে এবং স্রোতটাও এই দিকে যাচ্ছে। তাহলে নৌকাটাও এদিকে যাচ্ছে, স্রোতটাও দিকে যাচ্ছে, কোন কোন? নিশ্চয় অনুকূল। অনুকূল মানে কি? নৌকা প্লাস স্রোত। তাহলে নৌকার গতিবেগ কিন্তু দেওয়া আছে 9, স্রোত কিন্তু বলা নেই। যেহেতু বলা নেই সেহেতু আমি স্রোতটা ধরবো এক্স, অর্থাৎ অনুকূলে। এত সব লিখছি না, অনুকূলে মানে কি? নৌকা প্লাস স্রোত, স্রোতটা জানি না মানে এক্স লিখলাম। এটা কোন কুল? অনুকূল। ঠিক একইভাবে প্রতিকূল মানে কি? নৌকার গতিবেগ মাইনাস স্রোতের গতিবেগ আসবে। তাহলে নৌকার গতিবেগ মাইনাস স্রোতের গতিবেগ যদি আসে, নৌকা কত? 9 মাইনাস স্রোত, আমি স্রোত ধরেছি কিন্তু এক্স, স্রোতটা কত? এক্স। এটা কোন কুল? প্রতিকূল। তাহলে যাওয়ার সময় আবার বলেছিল ক ঘন্টা লেগেছে? 10 ঘন্টা। আবার যখন এদিকে ফিরে আসছে তখন লাগছে কত? 20 ঘন্টা। তাহলে 1 ঘন্টায় যদি এটুকু যায়, 10 ঘন্টায় কি যাবে? নিশ্চয়ই বেশি যাবে। বেশি যাওয়া মানে কি? গুণ হবে। তাহলে 1 ঘন্টায় এটুক গেলে 10 ঘন্টা বেশি যাবে, অর্থাৎ এক্ষেত্রে 10 দিয়ে গুণ হবে। ঠিক একইভাবে 1 ঘন্টায় ফিরে আসে কতটুক? 9 মাইনাস এক্স, কারণ এটা প্রতিকূলে আসছে। তাহলে 1 ঘন্টা যদি এটুকু ফিরে আসি, ফিরে আসতে ক ঘন্টা লেগেছে? 20 ঘন্টা লেগেছে। তাহলে 20 ঘন্টায় এতটুকু ফিরে আসছে, বেশি ফিরে এসছে। বেশি মানে গুণ হয়েছে। তো যেটুকু গেছে সেটুকু তো ফিরে এসছে, অর্থাৎ যাওয়ার দূরত্ব যা, আসার দূরত্ব তাই। তাই আমরা কি দিলাম? মাঝখানে সমান সমান দিলাম। এবার দেখো 10 কে 10, 10 দুগুণে 20 করতে পারি, অর্থাৎ এক্ষেত্রে 2 হয়। তাহলে এক্ষেত্রে 10 কে 10 1 দিয়ে গুণ করলে কী হবে? 9 যোগ এক্স, অর্থাৎ 1 দিয়ে 9কে গুণ, 1 দিয়ে এক্সে গুণ, এটা থাকলো। সমান সমান এই 2 দিয়ে 9কে গুণ করলে 9 দুগুণই 18, এই 2 দিয়ে এক্সকে গুণ করলে আগে মাইনাস আছে, এর আগে প্লাস আছে, তাহলে মাইনাস নিশ্চয়ই 2x। অর্থাৎ এবার এই এক্সটাকে যদি সাইড আনি, অর্থাৎ সাইড চেঞ্জ করি, এক্ষেত্রে কী আছে? 2x। আর এক্ষেত্রে তো এক্স আছেই, এই মাইনাস 2x এক্ষেত্রে কী হবে? প্লাস 2x ইকুয়াল টু, এদিকে তো 18 ছিলই, এই 9টা যদি ওই সাইডে যায়, অর্থাৎ এই 9 কী আছে? প্লাস আছে, ওই সাইডে গেলে মাইনাস হবে, এক্ষেত্রে 9। তাহলে এক্ষেত্রে দেখো একটা এক্স আরও দুটো এক্স, তাহলে মোট কিন্তু 3টে এক্স ইকুয়াল টু 18 থেকে 9 বাদ দিলে পাচ্ছে 9। এক্সের মান এক্ষেত্রে 3 ওকে 3, 3 3কে 9 করতে পারি, অর্থাৎ এক্সের মান কত পেলাম? 3। যদি স্রোতের গতিবেগ চাইতো তাহলে আমরা বলতাম যে স্রোতের গতিবেগ 3, কিন্তু এক্ষেত্রে স্রোত চাইনি, উত্তর চাইছে কত দূরে গেছে, অর্থাৎ এইখান থেকে এখানকার দূরত্ব কত, বা গন্তব্যস্থলের দূরত্ব, এইভাবে বলেছে। তাহলে এটা যদি 3 হয়, এক্স যদি 3 হয়, আমরা এখানে একটু কল্পনা করো না, 9 যোগ কত? এক্স, এক্স মানে কি? 9 যোগ এক্স মানে 3, তাহলে এই সেই 3 বসিয়ে দিলাম। তার আগে কত ছিল? গুণ ছিল 10, তাহলে এইটা যদি যোগ করি 9 3 কত? 12, অর্থাৎ 10 গুণ 12, এটা করে পাবো 120। তাহলে গন্তব্যস্থলের দূরত্ব এখান থেকে এটুকু কত? নিশ্চয়ই 120। ঠিক একইভাবে আমরা যদি এই পার্টটা না করে যদি এখানে মান বসাতাম তাহলে কী হতো? দেখো তাহলে হতো, অর্থাৎ 9 বিয়োগ এক্স, তাহলে 9 বিয়োগ এক্স, এক্সের মান কত? 3, তাহলে 3। একে কত দিয়ে গুণ ছিল? 20 দিয়ে গুণ ছিল, তাহলে গুণ করছি 20 দিয়ে। তাহলে এটা বিয়োগ করে পাচ্ছি কত? দেখো 20 গুণ 9 থেকে 3 বাদ দিলে পাচ্ছি 6, অর্থাৎ 6 আর 20 গুণ করলে 120 হয়। তাহলে যাওয়ার সময় গেছি 120, ফেরার সময় ফিরেছি 120, অর্থাৎ যাই করি না কেন গন্তব্যস্থলের দূরত্ব কত? 120। আশা করি বুঝেছি। 17 থেকে স্ক্রিনে যে অঙ্কটা দেওয়া আছে, এক্ষেত্রে নৌকার গতিবেগ 4.1/2 আছে। এই 4.1/2টাকে আমি 4.5 লিখতে পারি, অর্থাৎ এটা ক্ষেত্রে 4.5, 4.5 এটাও লিখতে পারি। তাহলে একবার অনুকূলে গেছে, একবার প্রতিকূলে গেছে। অনুকূলে মানে কি? নিশ্চয়ই নৌকা প্লাস স্রোত, এটা জানি। তার নৌকা প্লাস স্রোত, নৌকা কত? নিশ্চয়ই এটা। আর স্রোতটা জানি না মানে কি? এক্ষেত্রে লিখতে পারি স্রোত জানি না মানে কত? এক্স। তাহলে নৌকার গতিবেগ 4.5, স্রোত হচ্ছে এক্স। অনুকূলে কী হবে? নিশ্চয়ই 4.5 যোগ এক্স হবে। ঠিক একইভাবে প্রতিকূলে কী হবে? নৌকা মাইনাস স্রোত, অর্থাৎ নৌকার গতি মাইনাস স্রোতের গতি। তাহলে নৌকার গতিবেগ কত? 4.5, অর্থাৎ 4.5 বিয়োগ স্রোত, স্রোতের গতি করলাম। কিন্তু সবচেয়ে মজার বিষয় এক্ষেত্রে একটা কথা বলা আছে, যেতে যে সময় লেগেছে ফিরতে তার দ্বিগুণ সময় লেগেছে। তার মানে যাওয়ার সময় যে এইভাবে যাচ্ছে, যাওয়ার সময় যদি 3 ঘন্টা লাগে, ফিরে আসার সময় এর দ্বিগুণ, দ্বিগুণ মানে 6 ঘন্টা লাগবে, তাই তো?
তাহলে 3 লেগেছে না 6 লেগেছে না 9 লেগেছে না 10 লেগেছে জানি না মানে ডিজিট যত বাড়াবো ততই সমস্যা হবে। তাই আমি ধরে নিচ্ছি যাওয়ার সময় লেগেছিল 1 ঘন্টা, ফেরার সময় লেগেছে, যেহেতু বলেছে দ্বিগুণ তাই 2 ঘন্টা। যদি বলতো যাওয়ার সময় লেগেছে 1 ঘন্টা, ফিরতে তার 3 গুণ সময় লাগে, তাহলে 2-এর জায়গায় কত দিতাম? 3 দিতাম। ঠিক একইভাবে যদি বলতো যাওয়ার সময় যে সময় লাগে ফিরতে তার 5 গুণ সময় লাগে, তাহলে ফেরার সময় 5 দিতাম। আশা করি ব্যাপারটা বুঝেছি। তাহলে 1 ঘন্টা এটুকু যায়, তাহলে এক্ষেত্রে যেতে কত ধরেছি? 1, তাহলে 1 দিয়ে গুণ, আর ফিরতে কত? দ্বিগুণ, যেহেতু দ্বিগুণ বলেছে তাই 2 দিয়ে গুণ, তাহলে যতটুকু গেছে ততটুকু ফিরে এসেছি। আগের অঙ্কে কিন্তু এক্ষেত্রে 10 দিয়ে গুণ হয়েছিল, এক্ষেত্রে 20 দিয়ে গুণ হয়েছিল। আর এই অঙ্কে কিন্তু 10, 20 না দিয়ে ঘুরিয়ে বলেছে দ্বিগুণ সময় লেগেছে। তো যাই হোক, এক্ষেত্রে 1 দিয়ে গুণ করলে কী হবে? যা আছে তাই থাকবে, অর্থাৎ 4.5 যোগ x, আর এই 2 দিয়ে গুণ করলে 2 আর 4.5 যোগ গুণ করলে 9 মাইনাস 2x। এই 2x এদিকে যদি আসে, নিশ্চয়ই সমাধান যদি করি 3x ইকুয়াল টু এই 4.5 ওদিকে গেলে, অর্থাৎ 9 বিয়োগ 4.5 যদি যায়, তাহলে আমরা 3x ইকুয়াল টু পাবো 4.5, অর্থাৎ 9 থেকে 4.5 বাদ দিলে 4.5 পাবো। তো এক্ষেত্রে এই 3 আর এই দশমিক যদি উঠে যায়, নিশ্চয়ই দশমিক ওঠার জন্য নিচে কত আসবে? 10 আসবে। আর এই 3 ওকে 3, 3 15 45, অর্থাৎ x ইকুয়াল টু 15/2। এক্ষেত্রে আবারও 5 দিয়ে কাটে, 3 5 15, 5 2 10, অর্থাৎ x = 3/2 বা x = 1.1/2 কিমি হচ্ছে এটা। তাহলে স্রোতের গতিবেগ পেয়ে গেলাম কত? 1.5 কিমি পার ঘন্টা। আগের অঙ্কের মতো এক্ষেত্রে কিন্তু উত্তর চাইনি যে কত দূরে গেছে, এক্ষেত্রে শুধুমাত্র স্রোত চাইছিল, তাই স্রোত কত x ধরেছিলাম, x এর মান কত পেলাম? 1.1। আশা করি বুঝেছি। আর যেহেতু এটা বুঝেছি, 20 দাগ এবং 21 দাগ হুবহু মিল আছে, তাই এই দুটো অঙ্ক স্ক্রিনে দেওয়া থাকলো, তুমি করে কমেন্ট বক্সে পাঠিয়ে দাও। 22 দাগ এবং 23 দাগ একই ধরনের অঙ্ক। যারা একটু চালাক চতুর আছি তারা কিন্তু পেরে যাব, যারা একটু সাদাসিধে আছি বা একটু কম বুঝি তাদের হয়তো হোঁচট খেতে হতে পারে। তাই যাতে হোঁচট খেতে না হয় তার জন্য আমি অঙ্কটা করছি, দেখো এবং সঙ্গে থাকো। দেখো 22 দাগে কী বলেছে? একটা নৌকা এইখান থেকে এইখানে যাবে, অর্থাৎ নির্দিষ্ট দূরত্ব যাবে। সেই নির্দিষ্ট দূরত্ব 100, 200, 300 যাই হোক, যাওয়ার সময় ক ঘন্টা লাগছে? 8 ঘন্টা, আর যখন ফিরে আসছে তখন লাগছে 12 ঘন্টা। আগের অঙ্কে অর্থাৎ 16 দাগ 17 দাগের অঙ্কে কিন্তু নৌকার গতিবেগ দেওয়া ছিল, আর এই ক্ষেত্রে স্রোতের গতিবেগ কত দেওয়া আছে? 5। নৌকার গতিবেগ কিন্তু দেওয়া নেই। যেহেতু নৌকার গতিবেগ দেওয়া নেই, তাহলে এক্ষেত্রে নৌকার গতিবেগ ধরবো। যেমন 16 দাগ 17 দাগে আগে কী করেছিলাম? নৌকার গতিবেগ দেওয়া ছিল, স্রোতেরটা দেওয়া ছিল না, তাই স্রোত ধরেছিলাম x। আর যেহেতু এটা স্রোত দেওয়া আছে, নৌকা দেওয়া নেই, তাই নৌকার গতিবেগ কত ধরবো? x। তাহলে নৌকা ধরলাম কত? x। তাহলে অনুকূল যাওয়ার সময় যেহেতু কম সময় লেগেছে, তার মানে কি কোণগুলো লেগেছে? অনুকূলে গেছে। আর ফেরার সময় 12 ঘন্টা লেগেছে, তার মানে গতিবেগ সময় বেশি লেগেছে, তার মানে সময় বেশি লেগেছে, আর সময় বেশি লেগেছে মানে কি গতিবেগ কম, অর্থাৎ প্রতিকূলে এসছে। অনুকূল মানে কি? নৌকা প্লাস স্রোত, তাহলে নৌকা প্লাস স্রোত, তাহলে নৌকাটা আগে আসছে, অর্থাৎ x প্লাস স্রোত কত? 5। এটাকে অনুকূল। অনুকূল ঠিক একইভাবে প্রতিকূল আমরা কি শিখেছি বা কি জেনেছি? প্রতিকূল মানে কি? নৌকা মাইনাস স্রোত। তাহলে নৌকা কত? x মাইনাস কত? 5। তাহলে প্রতিকূল হচ্ছে x - 5। যাওয়ার সময় কত লেগেছে? 8 ঘন্টা। তাই 1 ঘন্টায় যদি এটুকু যায়, 8 ঘন্টা নিশ্চয়ই বেশি যাবে, তাই একে গুণ হবে 8 দিয়ে। ঠিক একইভাবে যখন ফিরে আসছে তখন কত সময় লাগছে? 12 ঘন্টা। তাই 1 ঘন্টায় ফিরে এটুক, 12 ঘন্টা নিশ্চয়ই বেশি ফিরবে, তাই 12 দিয়ে গুণ। যতটুক গেছে এখান থেকে টুক গেছে, আবার এখান থেকে টুক ফিরে এসছে, দূরত্ব সেম, তাই মাঝখানে সমান সমান। এক্ষেত্রে 8 আর 12 কিন্তু কাটাকাটি যায়, অর্থাৎ 4 2 8, 3 4 12। 2 দিয়ে একে যদি গুণ করি 2 আর x, অর্থাৎ 2x, 2 যোগ 2 আর 5, 5 2 10 সমান সমান 3 আর এটা যদি গুণ করি, অর্থাৎ 3x মাইনাস 3 5 15। তাহলে এই এক্সটা এদিকে তো 2x আসেই, এই এক্সটা যদি এদিকে আসে নিশ্চয়ই এর আগে প্লাস আসে, এদিকে এলে কী হবে? মাইনাস হবে, অর্থাৎ 3x সমান সমান, আর এটা কী হবে? নিশ্চয়ই -15 ছিল, আর এই 10টা প্লাস আছে, ওদিকে গেলে কী হবে? মাইনাস হবে, তাহলে -10 দিয়ে দিলাম। তাহলে এক্ষেত্রে খেয়াল করে দেখো, মাইনাস বিয়োগ করে পাচ্ছি x সমান -25, -5 কেটে গেল, তার মানে x সমান কত কিমি?
25 কিমি পার ঘন্টা, অর্থাৎ নৌকার গতিবেগ 25 কিমি। তাহলে এই অঙ্কটা যদি বুঝি, স্ক্রিনের যে 23 দাগের অঙ্কটা দেওয়া থাকছে, এটা তুমি করে কমেন্ট বক্সে পাঠাও। আবারও বলি, এই ধরনের অঙ্ক তুমি যদি করতে থাকো, একটা সময় কিন্তু তুমি ভালোভাবে অঙ্ক শিখে যাবে এবং চাকরির দোরগোড়ায় পৌঁছে যাবে। চলো বন্ধু, পরের অঙ্ক অর্থাৎ 24 দাগের অঙ্ক। 24 দাগে কী বলেছে? স্থির জলে নৌকার গতিবেগ 4.5, অর্থাৎ জল যখন স্থির থাকছে তখন এইভাবে যাচ্ছে, কত গতিবেগ? 4.5। কিন্তু স্রোত যদি থাকে তাহলে স্রোতের গতিবেগ কত? 1.5। তো অনুকূলে যাচ্ছে, প্রতিকূলে ফিরে আসছে। অনুকূল মানে, আবারও বলি, নিশ্চয়ই এতবার বলেছি, মুখস্থ হয়ে গেছে, অনুকূল মানে নৌকা প্লাস স্রোত। তাহলে যাওয়ার সময় আমি ধরলাম অনুকূলে যাচ্ছে, তাহলে অনুকূলে যদি যাই তাহলে এই যে 4.5, অর্থাৎ আমরা নৌকা প্লাস স্রোত করি, অতটা লিখছি না, নৌকা প্লাস স্রোত যদি করি তাহলে নিশ্চয়ই এটা দাঁড়াবে, অর্থাৎ এক্ষেত্রে 6 কিমি। এই 6 কিমি কোন কূল? নিশ্চয়ই অনুকূল। ঠিক একইভাবে প্রতিকূল মানে কি? নৌকা মাইনাস স্রোত, তার নৌকা কত? 4.5 মাইনাস স্রোত মানে 1.5, এটা যদি করি 3, এটা কোন কূল? প্রতিকূল। বুঝে গেছি? উত্তর চাইছে গড় গতিবেগ কত, অর্থাৎ গেছি ফিরে এসছি, গড়ে কত যাওয়া হয়েছে। তো আমরা সময় দূরত্বের অঙ্কে কিন্তু করে এসেছি, গড় গতিবেগের সূত্র ছিল কি? 2ab/a + b। তাহলে আমরা এটাকে a ধরতে পারি, এটাকে b ধরতে পারি। তাহলে সূত্রে 2, আবার এক্ষেত্রে বলি সূত্র 2 কেন? একবার গেছি, একবার ফিরে এসেছি, অর্থাৎ দুবার যাওয়া হয়েছে, ওই জন্য 2। তাহলে সেই 2a বলতে কত? নিশ্চয়ই a বলতে আমি এক্ষেত্রে 6 দিতে পারি, b বলতে কত? 3 দিতে পারি। আর এক্ষেত্রে নিচে কি? a + b, অর্থাৎ এই দুটো যদি যোগ করি 6 আর 3 একবারে 9 করে দিলাম। তাহলে 3 ওকে 3, 3 3 9, 3 ওকে 3, 3 দুগুণে 6, 2 দুগুণে 4। তাহলে গড় গতিবেগ কত হলো? 4। একদম সহজ, একদম সাধারণভাবে হয়ে গেল। এটা যদি বুঝি নিশ্চয়ই 25 অঙ্কটা পারবো। আর এটা দেওয়া থাকলো, তুমি করে কমেন্ট বক্সে পাঠিয়ে দাও। আর এই ধরনের ভিডিও যদি তুমি পেতে ইচ্ছুক হও, অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে, যাতে পরবর্তীতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে নোটিফিকেশানটি পৌঁছে যায়। যাই হোক, ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত তুমি সঙ্গে ছিলে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি তোমার লক্ষ্যে পৌঁছে দাও, এই কামনায় শেষ করছি।